সিরাজগঞ্জে আজও বেড়েছে যমুনা নদীর পানি। গতকালের চেয়ে 5 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে শহর রক্ষা বাঁধ হার্ড পয়েন্ট এলাকায়। তবে এখনো বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগে থেকেই যমুনা তীরবর্তী ও নিম্নাঞ্চলের অনেক এলাকা তলিয়ে আছে। চৌহালি ও শাহজাদপুরের ভাঙন অব্যাহত রয়েছে। আরও 3-4 দিন পানি বৃদ্ধি অব্যাহত থাকবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে উজানে ভারী বৃষ্টিপাত কমে যাওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। তবে কুড়িগ্রামে ব্রহ্মপুত্রের পানি ধীর গতিতে কমায় দুর্ভোগ কমেনি নদী তীরবর্তী ও নিম্নাঞ্চলের মানুষের। এসব এলাকার ঘরবাড়ি থেকে পানি নেমে গেলেও পানির স্রোতে ঘরবাড়ি নষ্ট হয়ে যাওয়ায় ঘরে ফিরতে পারছেন না অনেকে। এছাড়া রাস্তাঘাট নষ্ট হয়ে যাওয়ায় স্বাভাবিক হয়নি এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা। কৃষি বিভাগের তথ্য মতে কুড়িগ্রামে পাট, ভুট্টা, বাদাম, মরিচ, পটল সহ বিভিন্ন প্রকার ফসলের প্রায় 16,000 হেক্টর জমি পানিতে নিমজ্জিত হয়।